আসসালামুআলাইকুম চিলিফুড নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। করলা অনেক একটি তিতা তরকারি, এটা খাওয়া তো অনেক দূরের কথা, কেউ কেউ দেখলে 100 হাত দূরে পালায়। তো তাদের জন্য আজকে আমার এই রেসিপি ভিডিও। এমনভাবে রান্না করব যে সবাই চিটিপুটে খাবে। এর জন্য আমি কয়েকটি পাঙ্গাস মাছ নিয়েছি, এটা আমি তেলের ভিতরে দিয়ে কটকুটে করে ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে আমি এটা উঠিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ না দিয়ে এখানে যে কোনো মাছ দিতে পারেন। এখন মাছগুলো আমি নামিয়ে নিলাম। একই কড়াইতে আরও কিছু তেল দিয়ে আমি কিছু আলু স্ল্যাশ করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ শুকনা মরিচ গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে আমি রসুন এবং কাঁচা মরিচ সরিষা দিয়ে বেটে রেখেছিলাম, আর কয়েকটি আস্ত রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু জাল করে নেব। এভাবে কষিয়ে করলাটি রান্না করলে কিন্তু অনেক মজার হয়। করলা কিন্তু এখানে আমি আগে দেইনি। মশলাটাকে ভালো করে কষিয়ে আমি 2-3 মিনিটের মতো জাল করে নিয়ে এতে সামান্য পানি দিয়ে দেব। তো করলা বেশিরভাগ সময় তিতা লাগে, কারণ আমরা আগে থেকেই করলাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি, এর জন্য। এখন আমি পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু আমি জাল করে নিব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা যখন অর্ধেক সিদ্ধ হবে তখন দিয়ে দিচ্ছি করলাগুলো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। করলাটা কিন্তু পরে দিয়ে জাল একটু কম করলে তিতাটা অনেক কম লাগে। এখন দেখছেন সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাতে আমি আর অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আলতো করে নেড়ে চেড়ে এটা 2 মিনিটের মতো জাল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে সেই ইয়াম্মি করলার রেসিপি। তো এই রেসিপিটি অনেক মজাদার এবং স্বাস্থ্যকর, এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আর যারা করলা আর কি খেতে পছন্দ করেন না, তাদেরকে একবার বানিয়ে দিয়ে দেখবেন, তারা হাঁড়ির ভাত সব চেটেপুটে খাবে, এতটাই মজার হয় এবং একটু তিতার কোনো ছিটা ফুটাও থাকে না। তো এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। হাজির হয়ে যাব আবার নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। করলাটা সত্যি অনেক মজার হয়েছে। বাসায় এভাবে রেসিপিটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।